Hello students, welcome to my YouTube channel Matrix Vikas sir. So, pilamane jo mane subscribe karina dayakari channel ko subscribe karinantu ebong video jodi bhal laguchi tebe like ebong share karantu. To ame 10 class 10 shreni ro sarala sahasamikaran bisare padhutula sarala samikaran sahasamikaran samadhan ame eha purbaru kon सरल समीकरण प्रतिकल्पन पद्धति रे पढ़ी सारी एवं आम अपसारण पद्धति रे पढ़ा सरल समीकरण अपसारण पद्धति मेथड ऑफ एलिमिनेशन है मेथड ऑफ एलिमिनेशन यही पद्धति रे कौन एक्स किंबा वाई को अपसारण कर गोटे इक्वेशन दे देव दुईट इक्वेशन देव जहाँ को एक्स किंबा वाई को आम अपसारण करवा तेणु यार अपसारण पद्धति देख यदि गोटे मुझे दुईटी इक्वेशन लिखुचे गोटे देखिए टू एक्स प्लस थ्री वाई माइनस आईट इक्वल टू जीरो इक्वेशन वन अच्छी है थ्री एक्स प्लस वाई माइनस फाइव इक्वल टू जीरो इक्वेशन टू अच्छी दुईटी इक्वेशन देखिए प्रथम इक्वेशन देख ये दुईटी इक्वेशन आम कौन एक्स किंबा वाई को अपसारण करने को पड़ो एक्स किंबा वाई को है जदि आमको एक्स को अपसारित करार अच्छी है तेरे एक्स रहग को आम इक्वेशन दुई मल्टीप्लाय करवा है इक्वेशन दुई एक्स रहग को इक्वेशन वन आम मल्टीप्लाय करवा समीकरण एक रक्स रहग को आम समीकरण दुई मल्टीप्लाय करवा और समीकरण एक्स रहग तीन को आम समीकरण एक मल्टीप्लाय जब एक्स को अपसारित करूँ से आम प्रथम वाई को अपसारण करवा जहाँ को गोटे ही उपसारण कर प्रथम है गोटे एक्स को अपसारित करदे कि वाई को मु प्रथम एक्स को अपसारित करदे है लिखे थ्री आम एक्स रही सहग थ्री अच्छी तीन गुण इक्वेशन वन लिखिद है इक्वेशन वन ये इक्वेशन वन करदेली तीन गुण इक्वेशन वन सामान कौन हो देख तीन गुण करदे इक्वेशन वन के हे तीन दुणे छिक्स एक्स तीन तीन नौ सामान नाइन वाई आठ तीन चौबीस सामान चौबीस इक्वल टू जीरो आमर कैसे इक्वेशन थ्री नाम इक्वेशन थ्री हो गई इक्वेशन यार सह देख टू अच्छी दुई मल्टीप्लाय करी दुई गुण इक्वेशन टू है कौन है दुई कर सिक्स एक्स प्लस टू वाई प्लस टू इंटु फाइव माइनस टेन इक्वल टू जीरो यहाँ है मोर के इक्वेशन दुई मल्टीप्लाई कर दे है देख ये सिक्स एक्स जेहेतु गोटे राशि को सामान कले जाए अपसारित करे तेणु सामान करदे सिक्स एक्स सामान होगा तेरे कौन वियोग करदे प्रथम इक्वेशन द्वितीय इक्वेशन को वियोग करदे है माइनस करदे सिक्स एक्स सिक्स एक्स कौन कटिगला अपसारित हो गला नाइन वाई रु माइनस टू वाई ये चिन्ह धरा है अपर चिन्ह तो धरा है चिन्ह धरा है नाइन वाई माइनस टू वाई इक्वल कितने सेवेन वाई ये देख ये माइनस अच्छे कौन ये प्लस हो माइनस अच्छे ये कौन प्लस होगा चिन्ह उल्टा जाए प्लस होगा बोले कौन हो माइनस ट्वेंटी फोर प्लस टेन माइनस फोर्टी इक्वल टू जीरो है तो सेभेन वाई इक्वल सल्व कर देखो सेभेन वाई इक्वल कौन हम फोर्टीन वाई इक्वल टू मिलला आमर कैसे फोर्टीन बाय सेभेन इक्वल टू टू फोर्टीन बाय सेभेन इक्वल टू टू तो वाई रैल्यू वाई रान दुई को जो भी इक्वेशन आम कल इक्वेशन एक कल चल इक्वेशन दी इक्वेशन को इक्वेशन एक प्रयोग करदे प्रयोग कला है समीकरण एक प्रयोग करदे जोटा इक्वेशन कह कौन है एक्स रान टू एक्स प्लस कैसे अच्छे थ्री वाई इंटु टू थ्री वाई इंटु टू माइनस एट इक्वल टू जीरो
তুমি সলভ করে দেবা, দেখবা টু এক্স প্লাস সিক্স মাইনাস এইট ইকুয়াল টু জিরো। ঠিক আছে, দেখো সো টু এক্স কোন হলো, সো টু এক্স ইকুয়াল টু কে তাহলে সিক্স মাইনাস টু এটি মাইনাস টু এর পরে প্লাস টু আসিগুলো হলো, এটি লিখে দিই ডাইরেক্ট এক্স ইকুয়াল টু কে তাহলে টু বাই টু ইকুয়াল টু এক, এক্স ইকুয়াল টু কে দেবেন ওয়ান, এক্স ইকুয়াল টু কে দেবেন না এক, এটা তাহলে কেমন দেখো এটা এসে ওয়াই মানে মারি গেল এক্স মান মিলে গেল, তবে এক্স ওয়াই মান কেটে পারলে ওয়ান টু, তবে নির্ণয় সমীকরণ সমাধানটি কেটে হলো ওয়ান ও টু, হ্যাঁ নির্ণয় সমাধানটি কেটে ওয়ান ও টু। আউ গোটে এক্সাম্পল দেখিবা, দেখো এতের জন্য কিছু প্রথমে কোন সম আমি কোন গোটিয়ে গোটিয়ে এক্স কম ওয়াই কম সমান করিবার অছি, হ্যাঁ অপসারিত যেহেতু করিবা তাহলে সমীকরণ আমার যেতে যেতেকি আমি গুণন করি এটা সমান হয়ে পারুছি, তার কোন এর সহগকু ইকুয়েশন ওয়ান র এক্স র সহগ ইকুয়েশন দুই রে, ইকুয়েশন দুই র এক্স র সহগ ইকুয়েশন ওয়ান রে মল্টিপ্লাই করিদেবা, মল্টিপ্লাই করিদেলা পরে তাহলে কটিযাব যে হোক গোটে, তাহলে কোন আমার বাহারিকি সহগ আসিব হলো। আউ গোটে ইকুয়েশন দেখিবা, আউ গোটে দুইটি ইকুয়েশন নেই আউ গোটে উদাহরণ দেখিবা, কোন আমার অপসারণ পদ্ধতির এবে আউ দুইটি নেবা, হ্যাঁ এবে আউ দুইটি সরল সমীকরণ নেই সমাধান করিবা, কোন হচ্ছে যে এটি গোটে দিছি এক্স মাইনাস ওয়াই মাইনাস থ্রি ইকুয়াল টু শূন্য, এটা ইকুয়েশন ওয়ান নেলে হ্যাঁ আউ গোটে দিছি থ্রি এক্স মাইনাস টু ওয়াই মাইনাস টেন ইকুয়াল টু শূন্য, এটা ইকুয়েশন দুই দিয়েছি হ্যাঁ, এটা দুইটা ইকুয়েশন দিয়েছি ইকুয়েশন, এখন কোন অপসারণ পদ্ধতি আমাকে সমাধান করিবার অছি। এটি দেখো আমার প্রথমে এক্স র সহগ এক অছি, এটি এক্স র সহগ তিন তিন অছি, আমি যদি এক্স কু অপসারিত করিবার অছি এ তিন কু এটি মল্টিপ্লাই করিবাকে হব গ্রহণ করিবে, অর্থাৎ এক কু এক্স সহিত করবে, ওয়াই কু অপসারিত করিবার অছি ওয়াই র সহগ কু ইকুয়েশন ওয়ান রে মল্টিপ্লাই করিবা টু র এবং ইকুয়েশন ওয়ান র ওয়াই র সহ ইকুয়েশন দুই রে মল্টিপ্লাই করিবা, প্রথমে আমি এক্স কু অপসারিত করিদেবা যাহাকে গোটিয়ে অপসারিত করিবার থাকে হ্যাঁ, তো প্রথম ইকুয়েশন রে থ্রি ইন্টু ইকুয়েশন আর সমীকরণ হলো ইকুয়েশন সমীকরণ এক, সমীকরণ এক সহিত তিন মল্টিপ্লাই করিদেলি হ্যাঁ, তিন তিন ইন্টু এক্স করে থ্রি এক্স হয়েগলা মাইনস থ্রি ওয়াই হয়েগলা মাইনাস তিন তিন ন সমান শূন্য, তারপরে এটি দেখো এক্স সহ এক অছি এক মল্টিপ্লাই এক গুণ ইকুয়েশন টু হ্যাঁ, তবে এক গুণ করে সে সমান হয়ে যাবে এক গুণ থ্রি এক্স মাইনাস টু ওয়াই মাইনাস টেন ইকুয়াল টু শূন্য সমান হল। এবে কোন করিবা আমাকে বিযোগ করিবার অছি ইকুয়েশন এক বিযোগ ইকুয়েশন দুই, এটি করিদেবা দেখো মাইনাস থ্রি কোন হয় প্লস থ্রি মাইনাস মাইনাস থ্রি প্লস মাইনাস থ্রি প্লস যা হয়ে হলা, এটি কোন করিদেবা এটি মাইনাস করিদেলে ইকুয়েশন ওয়ান মাইনাস ইকুয়েশন টু, ইকুয়েশন ওয়ান মাইনাস ইকুয়েশন টু দেখ থ্রি রে কোন অপসারিত হয়ে গেল থ্রি এক্স মাইনাস থ্রি এক্স মাইনাস থ্রি এক্স, এটি দেখো মাইনাস থ্রি হচ্ছে প্লস টু হয়েছে বলে কেতে রহিল মাইনাস থ্রি ওয়াই প্লস টু ওয়াই হল মাইনাস ওয়াই, এটি কে দেখো প্লস টেন প্লস টেন মাইনাস নাইন প্লস ওয়ান ইকুয়াল টু জিরো, ওয়াইটা উপরে নিয়ে বাম পটে সাইড চেঞ্জ করে দিলে ওয়াই ইকুয়াল টু কেতে হল আমার মাইনাস মাইনাস ওয়াই কু এপটে নিয়ে গেলে মাইনাস ওয়ান হয়ে গেল, সো প্লাস দ্যাট ওয়াই ইকুয়াল টু কেতে হল দুইপটে মাইনাস মাইনাসটা কটি গলা ওয়াই ইকুয়াল টু আমি কেতে পেলাম ওয়ান, ওয়াই ইকুয়াল টু কেতে মিললা এক মিললা হ্যাঁ ওয়াই ইকুয়াল টু এক, এবে ওয়াই র মানকু ওয়াই ইকুয়াল টু ওয়ান কু ইকুয়েশন
এগ্রে প্রয়োগ করছে, ইকুয়েশন এগ্রে প্রয়োগ করবা, প্রয়োগ করিবা, ইকুয়েশন এগ্রে প্রয়োগ করিবা। এটা কোন হচ্ছে দেখো, যেতে ইকুয়েশন এক প্রয়োগ করবা, এক্স মাইনাস ওয়াই ইকুয়াল টু ওয়ান আছে, বলে ওয়াইটা কি ওয়ান ইন্টু ওয়াই অত কিছু নাই, সব মাইনাস থ্রি ইকুয়াল টু জিরো, এক্স মাইনাস ফোর ইকুয়াল টু জিরো, প্লাস দ্যাট এক্স ইকুয়াল টু কোন ফোর, এটি এক্স ইকুয়াল টু আমার কেটে মিললা ফোর মিললা, এটি ওয়াই ইকুয়াল টু কেটে মিলতেলা ওয়ান। সো নির্ণয় সমাধানটি কেটে দিলা, সমাধানটি লিখে দেবো, ঠিক নির্ণয় সমাধানটি মানে কি বেরো, এক্স ওয়াই ইকুয়াল টু কেটে আমার এক্স এর ভ্যালু মিললা চার, ওয়াই এর ভ্যালু এক, এক্স ওয়াই টি কেটে চার এক। তো এইটা নিলাম আমার কোন অপসারণ পদ্ধতি, হ্যাঁ এলিমিনেশন মেথড। তো পিলামানে ভিডিও যদি ভাল লাগিলা সে শেয়ার নিশ্চয় করন্তু, সবসক্রাইব মধ্যে চ্যানেল নিশ্চয় করন্তু, ধন্যবাদ।